আরে এইবারে হবে দেখি কবি গানের লড়াই চলবে মারামারি আরে কবি রঙ্গে ভাব তরঙ্গে আমার উদ্ভাসিত গানে আমার কবি কীর্তনে আর বাউলে গান আরে কবি কীর্তনে আর বাউলে গান আমার বাংলাদেশের অবদান আরে কবি কীর্তন বাউল গান আমার কবি কীর্তন বাউল গানে বাংলাদেশের অবদানে বাংলারই রন্ধে রন্ধে ভরা আমার কবি কীর্তন মাধ্যমেতে লক্ষিকা পাই সমাজেতে তাই তো কবির বাংলায় এত মান হয়েছে খারাপ জানি আগেকার দিনে এই কবি গান আমাদের ছিল না গো ভাবের প্রদান হতো বাইরে তাল পুকুরের ধারে আমার ছিল তাতে অশ্লীলতা ছিল না গো ভালো কথা মা মাসিরা যেত না সেই ধারে আমার বাংলার বুকে কোন মহাজন কবি গান গাইহিলম আজ শোনো বলি পাল্লাদার জানেন জ্ঞানী দলম আমার বাংলার বুকে কেমন করে কবি শোভা পাই আজ শোনো বলি পাল্লাদারে লড়বড়িয়া গোসাই যেমন সরোবরে দেখতে ভালো ফুটলে পদ্ম ফুল ভারে তার চেয়ে অধিক শোভা বসলে অলিকুল আমার মাঠে শোভা শ্যামল শস্য ঘরে থালা বাটি আমার বাসর ঘরে দেখতে ভালো জামাই আর ওই বিটি ভারে তেমনি মোদের বাংলার বুকে কবি শোভা পাই শোনো শোনো পাল্লাদার শুনিবেন সবাই তাহার আগে কবি এলো ভাবতে মনে মনে আমার কোন দিনই কবি জাগে বিশ্বের বাগানে আমার সাহিত্য সৃষ্টির আগে কবি গানের রস জাগে আদি কবি মানুষ মোহ নাই আমার ছিল না কো হাতের লেখা ছিল না কো বই খাতা মুখে মুখে গাইতে হতো ভাই আমার সেদিন থেকে কবি গানে আসরে আসিলাম ওরে আমার পাল্লাদারে তুমি শুনে চলো আমার সুদূর পতুকাল হতে লবণেরও ব্যবসাতরে এলো ভাইরে অ্যান্টনি ফিরিঙ্গি কলকাতার ওই বাগবাজারে ভোলে মারেকে সঙ্গে করিয়ে ফুটিয়ে তুলি বাংলা মায়ের ছবি তার আগে কবি এলো ভাবতে মনে মনে আমার কোন দিনই কবি জাগে বিশ্বের বাগানে আমার বাবাজিদের আগ্রাতে কবি গানের হয়েছে জন্ম জানি তখন কিন্তু কবি গানের হয় নাই নামকরণ আমার বাবাজিদের আগ্রাতে গান চলিত বলে সেই দিন আগ্রারে গানে বলিত সকলে একদিকে বাবাজির দল সারি হয়ে দাঁড়াতো অপরদিকে মাজির দল সারিবদ্ধ হতো বাবাজির দলে যদি প্রশ্ন দিয়ে যায় আমার মাহাজিরি দলে তখন উত্তর বলতো ভাই আমার মাহাজিরি দলে যদি প্রশ্ন দিয়ে যেত আরে বাবাজিরি দলে তখন উত্তরও বলিত সারিবদ্ধ হয়ে তারা পারি গানে গাইহিলম পাল্লাদারে আমার কাছে তুমি শুনিয়ে চলো তাহার আগে কবি এলো ভাবতে মনে মনে আমার কোন দিনই কবি জাগে বিশ্বের বাগানে আমার 1757 সালে পলাশির প্রাঙ্গণে ভারতেরও স্বাধীনতা সূর্য দেবে অস্তামিত হইল গগনে দিল্লির মুঘল সম্রাট হয়েছিল দুর্বল পারস্পরিক কলহ যখন দেশ জুড়ে কোলাহল সেই সুযোগে শ্বেতাঙ্গরা অভিযান হলো লিপ্ত ছল বল কৌশলে তারা ভারত করল ভুক্ত বাইরে পরাধীনতার শৃঙ্খলে ভারতবাসী পারনাই মেনে নিতে বিক্ষোভে দায় ফুটে উঠেছে সিপাহী বিদ্রোহেতে সিপাহী বিদ্রোহ ভারতেরও প্রথম সংগ্রাম সেই দিনই কত শহীদ দিয়েছিল প্রাণ ভারতেরও বদলাল্লার কার্যের আমলে আসাম বিহার উড়িষ্যা সব একত্রিত হলেন একত্রিত হয়ে তারা করিলেন কল্পনা গণবিক্ষের আন্দোলনে হয়েছে সূচনা 1905 সালে 16 অক্টোবর 1905 সালে 20 জুলাই কার্যেন দরবারে যখন সংবাদ পৌঁছায় প্রতিক্রিয়াশীল কার্যেন করিলেন কল্পনা বাংলাকে দুভাগ না করলে পরে সিংহাসন টিকবে না 1905 সালে 16 অক্টোবর বঙ্গভঙ্গ প্রস্তাবেতে দিয়েছে নজর বঙ্গভঙ্গ প্রস্তাব যখন দেশেতেই উঠেছে ভারতবাসীর মনে তখন ঐক্যবদ্ধ হয়ে গেছে ঢাকার নবী সলিমুল্লাহ করেন সমর্থন মুসলমানদের মুসলিমদের করেছেন স্থাপন সেই দিনই মুকুন্দ দাস গাইয়েছিল গান আমার কাছে পাল্লাদারে একটু শুনিয়ে যান তাহার আগে কবি এলো ভাবতে মনে মনে কোন দিনই কবি জাগে বিশ্বের বাগানে মোরা যখন ছোট ছেলে মায়ের কোলে রই সেই দিনই কার কথা বন্ধু মনের কথা কই মা তখন আলোপনা আখিল যতন তবু ছেলের ঘুম আসে না মন দিয়ে আসন সেই দিনই সেই ছেলেকে তখন ঘুম পাড়াবার তরে মা তখন তুলিয়ে নিল আপনারও ঘরে বলে কবি গান শোনাই তারপরে শুনি বই আমরা শোনারও বাংলায় আই গুরু গুরু যাই তারা শিয়ালে বেগুন খাই খবর কথা পাই নদীর বালিকে তারা নবন বলে খাই ছেলে ঘুমালো পারাজি রইল ওপর গিয়ে লোক সেই বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কি সেই আর পুরালো পান পুরালো খাজনাই পাখি আর কটা দিন সবুর করবো রসুন বুনিয়েছি মায়ের কাছে প্রথম ভাই কবি গান শোনা যায় তারপরে শুনি বই আমরা শোনারও বাংলায় কবি গানের কৃতিত্ব আত্মার বলা গেল একবার প্রেমানন্দ চাঁদের হাতে হরি হরি বল।
এটা কবি গানের ইতিহাস। কবি গানের ইতিহাস। আমি করে গেলাম সুবিচার কবি গানের ইতিহাস। করে গেলাম সুবিচার কবি গানের ইতিহাস। কবি গানের জন্ম কথা, কবি গানের ইতিবৃত্ত আপনাদের